আমার ছেলে যাচ্ছে হেঁটে হেঁটে। খুব সুন্দর জায়গা রে বাবা। মাঝে মাঝে আসলে ঘুরতে হয়। শব্দগুলো ভাল লাগতেছে। ওই যে ডিএলআর। আসো, আমরা যে সিঁড়িতে এখন উপরে উঠবো। কাজ হচ্ছে, অনেক শব্দ। আমি যত কাছে যাচ্ছি অতই সুন্দর। এখানে কি কাজ হচ্ছে? আমরা রাস্তা পার হচ্ছি। ঠিক এই জায়গাটাই আমি দেখতে চাচ্ছিলাম, অনেকই সুন্দর। না দেখলে বিশ্বাস কি বলবো আমি, মানে কি বাস্তব দেখলে ভাল লাগবে। ও শান্তি। ফুল খুবই সুন্দর। এখানে অনেক লোক। অনেক ভাল লাগতেছে।
আগে এখানে অনেক বসে থাকতো চেয়ার নিয়ে, সবাই রেস্টুরেন্ট ছিল, এগুলো সব বন্ধ এখন। এখন মানে খাবার দাবারের ইগুলো বন্ধ সব। I was like, yeah, there's a lot of work to go into it. You have no idea. Every little detail. What I was talking about. ডিএলআর লাইন যাচ্ছে। আমরা নিচ দিয়ে আর উপর দিয়ে ডিএলআর। যত ঘুরবো মানে যত হাঁটবো অত সুন্দর, আর সন্ধ্যার দিকে আরও ভালো লাগে। এখানে তো এখন এখন আড্ডা নেই, এখন তো বন্ধ, এর জন্যে। নাহলে তো এগুলো সব লাইট টাইট খুব সুন্দর করে, আর কাজ হচ্ছে, অনেক কাজ হচ্ছে। এই যে ডিএলআর লাইন উপরে, শব্দ অনেক। এটা আমরা নিচে মানে ডিএলআর লাইন না উপরে। আমরা আবার এপার আসলাম, ওই পার থেকে এপার। এখানে কাজ হচ্ছে উপরে। এখানে আসছি আমরা, মানে বাইরে আসছি। যেখানে যাও ওখানে লোক, অনেক লোক। এখানে ওই যে আইসক্রিম, আইসক্রিম না অবশ্য, ইগুলো ডোনাট। এই যে সকালে যে খায়, লাইন ধরে আছে, এগুলো আমি হাতেই বানিয়েছিলাম, ওগুলো খাচ্ছে ওরা। আর এই যে এখানে খুবই সুন্দর লাগতেছে এই জায়গাটাও। এটা এটা স্টেশন না, আন্ডারগ্রাউন্ড। এটা কি অনেক জায়গার লাইনেই আছে না, অনেক জায়গা। আমি অবশ্য আমি যাইনি। যত দেখি অত মুগ্ধ হয়ে যাচ্ছি, অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ। আসো যাই পার্কটা। আমার ছেলে এখান দিয়ে ঢুকে নাকি, আমরা তো ঢুকতেছি এখান দিয়ে, দেখি। এখানে একটা পার্ক, অনেক সুন্দর তো। অনেক কষ্ট আমরা করতেছি, ছেলে আর মা। খুবই সুন্দর পার্কটা, এটাও সুন্দর পার্ক। দেখছেন, আমরা জানতামই না এখানে একটা পার্ক আছে। খুবই সুন্দর, এটাও দেখার মতন জিনিস। আসলে কি সবই ভালো, শব্দগুলো ভালো লাগে। আয়সা মানুষ রেস্ট করে একটু, কি করবে, সারাক্ষণ ঘরের ভিতরে ভালো লাগে না। খুব সুন্দর করে বানাইছে।
খুব লম্বা করে এভাবে আর কি এটা করেছে। এই ইয়েগুলা হলো পাথরের। ওফ, যা ভালো লাগতেছে। আমার ছেলে আমার যে এইটুকু সাপোর্ট করছে এই তো বেশি, আমার সাথে সাথে হাঁটতেছে আর ও হাসে, ছেলে আমার। অনেক সুন্দর, অনেক বড় এটা। এটা আবার কি? ও, এটা না ট্রেনের শপিং মল। যাবা? চলো না একটু দেখি কি আছে। এই যে আর এখানে এই যে এই পর্যন্ত, এটা অনেক বড়। দেখি একটু শপিং মলে কি আছে। এই যে খাবারের এখানে সব কিছু। মানে খাবারের এইগুলো সব বন্ধ, মানে মেন মেন যেগুলো সেগুলো দুই একটা খোলা। অনেক সুন্দর ভিতরটা। যে খাবারের একটু খাবা? নিচেও আছে। এই যে একই সবই, মানে যে আরো নিচে আছে, আরো নিচে আছে, আরো নিচে আছে। এই দেখো, আন্ডারগ্রাউন্ড। আচ্ছা, এই যে এই বন্ধ এখন আর কি, মার্কেট বন্ধ, শুধু খাবারের কয়েকটা খোলা। বন্ধ হয়ে গেছে ইয়েটা, নাহলে সুন্দর শপিংয়ে যাওয়া যেত আর কি, সুন্দর। আমরা বেরিয়ে যাচ্ছি। এটাও সুন্দর, খুবই সুন্দর করছে, মানে শহরটা নতুন করে করছে আর কি। এমন মানে খুবই সুন্দর করে করছে, মানে এই পাশ থেকে একটু পাশ থেকে একটু এখানে গাড়ি রাখারই নিচ পর্যন্ত, মানে 5 তলা 6 তলা পর্যন্ত। এরপরে করছে উপরে, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে সিকিউরিটিও আছে এখানে, অনেক সিকিউরিটি এখানে। এই যে আমি যে বিল্ডিংটা দেখেছি, এই যে এটা আমি দেখালাম, এই যে এটা। ভাল লাগতেছে না? দুইটা বসে কুক কুক করতেছে। এইখানে দুইটা মানুষের মতন দাঁড়ায় রয়েছে, দেখুন। আমি মনে হচ্ছে লোক দাঁড়ায় রয়েছে দুইটা। যে সুন্দর হয়েছে না?
পুরো মানুষের মতন, মানে অদ্ভুত একটা ছেলে একটা মেয়ে। আমরা নামতেছি এখানে, এই জায়গাটা খুব সুন্দর। আমার ছেলে তো আসতেই চায় না, অনেকে বই পড়তেছে, অনেকে ব্যস্ত, খাচ্ছে, কফি খাচ্ছে। কি সুন্দর জায়গা, এখানে একটু বসলেও শান্তি। অটোটা হলো গিয়ে ওই রোডে, ওই যে ওই রোডটায় দেখছো, বেশি দূরও না কিন্তু, ওই যে বাস যাচ্ছে।